আসসালামু আলাইকুম। আজকে আমি 9.2 এর 18, 19, 21 এই তিনটা অঙ্ক করে দেখাবো। এই তিনটা অঙ্ক একই নিয়মের অঙ্ক এবং বাকি যে অঙ্কগুলো আছে 20, 23, 24, 25, 26 এটা হলো সমাধান করো, এটা আমি এর পরের ক্লাসে দেখাবো। তো চলো দেখা যাক এই তিনটা অঙ্ক কিভাবে করা যায়, আমরা দেখি। 18 নম্বর অঙ্কটা কি আছে আমরা একটু অঙ্কটা দেখে নিই ভালো করে। 18 নম্বর অঙ্কটা আছে 2 cos A + B = 1 = 2 সাইন এ মাইনাস বি, এবং এ বি সূক্ষ্মকোণ হলে দেখাও যে এ ইকাল টু 45 ডিগ্রি, বি ইকাল টু 15 ডিগ্রি। তো এই ছিল অঙ্ক, দেখো যে 2 cos A + B = 1 = 2 sin A - B। তো আমরা এটা দুইটা সমীকরণে প্রকাশ করতে পারি, 2 cos A + B = 1 ও 2 sin A - B = 1, দুইটার মানই 1। এই জন্য ওরা এই বইয়ে এইভাবে প্রকাশ করছে। এবং এখানে আরো বলছে যে এ বি সূক্ষ্মকোণ। তো সূক্ষ্মকোণ কি এটা আমাদের বুঝতে হবে। সূক্ষ্মকোণ হলো 90 ডিগ্রি থেকে ছোট এবং 0 ডিগ্রি থেকে বড়, এটা হলো সূক্ষ্মকোণ। হলে দেখাও যে এ ইকাল টু 45 ডিগ্রি এবং বি ইকাল টু 15 ডিগ্রি, এটা আমাদের বের করতে হবে। অর্থাৎ এ এবং বি এর মান আমাদের এখান থেকে বের করতে হবে। তো দেখা যাক চলো কিভাবে মানটা বের করা যায়। তো আমরা এটাকে লিখি 2 cos A + B = 1। এটাকে আমরা 1 নং সমীকরণ দিব, আর 2 sin A - B = 1 এটাকে দিব আমরা 2 নং সমীকরণ। এখন আমরা লিখব 1 নং সমীকরণ হতে পাই 2 cos A + B = 1 বা cos A + B = 1/2। এই 2টাকে আমরা নিচে নিয়ে গেলাম। তো এখন আমাদের একটা জিনিস এখানে মনে রাখতে হবে যে এ পাশে কস আছে, এ পাশে যদি আমি কস আনতে পারি তাহলে এই কস এবং এই কসটাকে আমরা উঠাই দিতে পারি। তখন A + B = সামথিং একটা সমীকরণ আসবে। তো আমরা দেখি এখানে কস কত ডিগ্রির মান হাফ, কস কত ডিগ্রির মান হাফ। তো আমরা লিখতে পারি কস 60 ডিগ্রির মান হাফ, কস 60 ডিগ্রির মান হাফ, দেখো ওখানে আছে। তাহলে A + B = 60 ডিগ্রি, এটাকে দিব আমরা 3 নং সমীকরণ। এভাবে আমরা 2 নং সমীকরণ হইতে A - B এর মানটা বের করে আনতে পারি।
दुई नंग समीकरण होते पाई दुई नंग समीकरण होते पाई टू साइन ए माइनस बी इक्वल टू वन बा साइन ए माइनस बी इक्वल टू हाफ बा साइन ए माइनस बी इक्वल टू साइन कत डिग्री मान हाफ साइन थार्टी डिग्री मान हाफ बा ए माइनस बी इक्वल टू थार्टी डिग्री एटाके आमरा सर एटाके आमरा साइन नंग समीकरण दीते पारी एखने तीन एवं चार जदि एक बार जोग करी ताहले एकटा ए एर मान पाबो एवं जदि एटा वियोग करी ताहले बीर मान पेये जाबो तो आमरा ए जोग करी एक ओ दुई नंग आमरा एभावे लिखबो तो तीन तीन ओ चार नौ समीकरण जोग करे पाए ए प्लस बी इक्वल टू सिक्सटी डिग्री ए माइनस बी इक्वल टू थार्टी डिग्री जो इटा के जोग करी ए बी आर बी केटे जाए जे एखाने थाकबे हलो टू ए ए पाशे नब्बे डिग्री बा ए इक्वल टू नब्बे डिग्री डिवाइडेड बाय टू तो ए इक्वल टू पैंतालिस डिग्री एखन एर मान एखाने तीन चार जेको एकटा समीकरणे बसाइले हबे एबं आमरा जदि एटाके बोली मने करि जे तीन थेके चार वियोग करब ताओ आमरा बी एर मानटा बेर करते पारबो तो आमरा मानटा बसाई दी एर मान तीन नंगे बसाई तीन नंग समीकरणे बसिए पाए तीन नंग समीकरण कि ए प्लस बी इक्वल टू सिक्सटी डिग्री तो एर मान पैंतालिस डिग्री हमें एखे समीकरण आबार लिखते पारी देखो ए प्लस बी इक्वल टू सिक्सटी डिग्री बा एर मान छिलो पैंतालिस डिग्री बी साठ डिग्री बा बी इक्वल टू सिक्सटी डिग्री माइनस फोर्टी फाइव डिग्री बा बी इक्वल टू फिफ्टीन डिग्री अतएव ए इक्वल टू फोर्टी फाइव डिग्री बी इक्वल टू फिफ्टीन डिग्री देखाना हलो देखो ए एवं बी एर मानटा बेर हो गेल तो उन्नीस एवं एकुश ए दुटा अंक एक ही तारपर आमरा करी एटा उन्नीस नम्बर अंकटा उन्नीस कस ए माइनस बी इक्वल टू वन एटाके दिब आमी एक नंग समीकरण
टू साइन ए प्लस बी इक्वल टू रूट थ्री एटाके दिब आमी दुई नंबर समीकरण एखानो एक ही भावे बोला आछे ए ओ बी सूक्ष्मकोण ए ओ बी एर मान निर्णय करो ए ओ बी सूक्ष्मकोण होले ए ओ बी एर मान निर्णय करो तो आमरा एक नंबर समीकरण होते पाई एक नंबर समीकरण होते पाई कॉस ए माइनस बी इक्वल टू वन बा कॉस ए माइनस बी इक्वल टू कॉस कत डिग्री मान वन कॉस जीरो डिग्री मान वन तो एखाने आमरा कॉस जीरो डिग्री लिखते पारी ताहले ए माइनस बी इक्वल टू होबे जीरो डिग्री एटाके दिब आमरा तीन नम्बर समीकरण आबार दुई नम्बर समीकरण होते पाई दुई नम्बर समीकरण होते पाई टू साइन ए प्लस बी इक्वल टू रूट थ्री साइन ए प्लस बी इक्वल टू रूट थ्री बाय टू ये टूटा के हमरा नीचे नीचे चले आसलम बा साइन ए प्लस बी इक्वल टू साइन कत डिग्री मान रूट थ्री बाय टू साइन सिक्सटी डिग्री मान रूट थ्री बाय टू एखन ए प्लस बी इक्वल टू कत होबे सिक्सटी डिग्री एटाके दिब आमरा चार नम्बर समीकरण এখন তিন ও চার যোগ করি এটা চার নং তিন নং সমীকরণ এটা চার নং সমীকরণ চার ও চার আমরা এভাবে সংক্ষেপে লিখতে পারি চার যোগ এত হইতে পায় কি এ প্লাস বি ইকাল টু সিক্সটি ডিগ্রি এ মাইনাস বি ইকাল টু জিরো ডিগ্রি তাহলে যোগ করলে এ পাশে হবে বি আর বি কেটে যায় এ পাশে হবে টু এ পাশে হবে সিক্সটি ডিগ্রি এ ইকাল টু সিক্সটি ডিগ্রি বাই টু ए इक्वल टू थार्टी डिग्री एखन जदि आमरा एटाके वियोग करी बा एर मान एक तीन नंबर समीकरणे बसाय दी एर मान तीन नंगे बसिए पाई तीन नंगे তিন নংটা কি ছিল এখানে এ প্লাস বি তার মানে থার্টি ডিগ্রি প্লাস বি ইকাল টু সিক্সটি ডিগ্রি বা বি ইকাল টু সিক্সটি ডিগ্রি মাইনাস থার্টি ডিগ্রি বা বি ইকাল টু থার্টি ডিগ্রি অতএব এ ইকাল টু থার্টি ডিগ্রি বি ইকাল টু थार्टी डिग्री निर्णय मान यहाँ छो उन्नीस नम्बर तो हमें एकुश नम्बर अंकटा देखे नहीं एकुश नम्बर अंक एकुश কট এ প্লাস বি ইকাল টু ওয়ান এটাকে এক নং দিয়ে দিই এবং কট এ মাইনাস বি ইকাল টু
রুট থ্রি, এটাকে আমরা 2 নং দিয়ে দিই। এক নং সমীকরণ হইতে পায় 1 নং সমীকরণ হইতে পাই কট এ প্লাস বি ইকুয়াল টু 1 বা কট এ প্লাস বি ইকুয়াল টু কট কত ডিগ্রির মান, কট কত ডিগ্রির মান 1, ট্যান 45-এর মান 1, আবার কট 45-এর মানও 1। এই যে মানটা কট 45-এর মান, সরি এটা না, এটা কট 45-এর মান 1। তো এখানে আমরা লিখতে পারি কট 45 ডিগ্রি বা এ প্লাস বি ইকুয়াল টু 45 ডিগ্রি। 2 নং, 2 নং হইতে পায় কট এ মাইনাস বি ইকুয়াল টু রুট থ্রি, কট এ মাইনাস বি ইকুয়াল টু কট কত ডিগ্রির মান, কট কত ডিগ্রির মান রুট থ্রি, কট 30 ডিগ্রির মান রুট থ্রি, এ মাইনাস বি ইকুয়াল টু 30 ডিগ্রি। তো এটাকে আমরা 3 নং সমীকরণ দিব, এটাকে আমরা দিব 4 নং সমীকরণ। এখন 3 ও 4 যোগ করো, 3 যোগ 4 হতে পায় এ প্লাস বি ইকুয়াল টু 45 ডিগ্রি, এ মাইনাস বি ইকুয়াল টু 30 ডিগ্রি, এ পাশে হবে 2A ইকুয়াল টু 75, বা এ ইকুয়াল টু 75/2 বা এ ইকুয়াল টু 80 ডিগ্রি। এর মান আবার আগের 2টা অঙ্ক কিন্তু আমরা এর মানটা অন্য একটা সমীকরণে বসাই দিছি, আমি বলছিলাম যে এটা বিয়োগ করলে হবে, তো এই অঙ্কটা আমরা একবার বিয়োগ করি। 3 নং হইতে সংক্ষেপে লিখলাম, 3 হইতে 4 বিয়োগ, 3 নং হইতে 4 নং বিয়োগ, এটা সংক্ষেপে লেখা হয়। এত হইতে পায় এ প্লাস বি ইকুয়াল টু 45 ডিগ্রি, এ মাইনাস বি ইকুয়াল টু 30 ডিগ্রি। যদি এটাকে মাইনাস করা হয় চিহ্নটা একটু পরিবর্তন হয়ে যায়, এ আর এ কেটে যায়, এখানে থাকবে 2B ইকুয়াল টু 15 ডিগ্রি, বি ইকুয়াল টু 15/2, বি ইকুয়াল টু 80 ডিগ্রি। এটাকে বলা হয় 7.5 বা 7.5,
এটা 37.5 বা 37.5 আমরা লিখতে পারি, এরকমও লিখতে পারি 37.5 এরকমও লিখতে পারি, এটাকে আমরা লিখতে পারি 7.5 ডিগ্রি, এভাবে লিখতে পারি আমরা, এভাবেও লিখতে পারি, যেভাবে লেখো সমস্যা নাই। তো এই ছিল 18, 19, 20 এই নিয়মে যত অঙ্ক আছে এই চ্যাপ্টারে সব এই নিয়মে বের করতে হবে। তো আবার বলি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, খুব দ্রুতই সাবস্ক্রাইব করে নাও এবং বেল বাটনটি প্রেস করো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, খুদা হাফেজ।